talk again without even trying. Everything's so easy for you. You're always striving. Here I am, driving myself crazy, but you don't seem to get it. গুড মর্নিং এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। এখন আমরা যাব বিচে। আমাদের ব্রেকফাস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আমরা নিচ থেকে ধোসা নিয়ে এসেছিলাম, ধোসা খেয়েছি। আর দুপুরবেলার সমস্ত কিছু সব অর্ডার করে দেওয়া হয়েছে। ওরা একটার সময় খাবার এখানে একদম রুমে সার্ভিস দেবে বলেছে, রুমে এনে সব রেখে দেবে। আর আমরা যাব এখন বিচে, কারণ একটার আগে আমাদের আসতে হবে। আজ একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, কারণ সারা রাত জার্নি যেহেতু হয়েছে, বাচ্চাটা প্রচুর ঘ্যান ঘ্যান করছে। এখন চলো সবাই রেডি হয়ে গেছি বিচে যাওয়ার জন্যে। আর ওই যে আমার প্রতিবেশীগুলোকেও ডেকে নিয়ে আসি, ওরা কি করছে, ওরাও চেঞ্জ করছে। চেঞ্জ হয়ে গেলে আমরা একসঙ্গে বেরোবো। বলো, কিছু বলতে চাইছো কিন্তু বলতে পারছে নি। ওরা ডলফিন দেখেছে। বলো বলো, ডলফিনটা দেখে তোমার কেমন লাগলো? লোকে ডলফিন দেখতে চিল্কা হতে যায়, আজকে আমরা ফরচুনেট যে আমরা 8টার মতো বটল নোজ ডলফিন দেখলাম। সকাল সকাল সুন্দর দেখেছি। আর এই যে সফিন, দেখ আমি দেখে এক নজরে বলে দিলাম। তোর বাবা দেখো আমি শক্তিমান। আমরা এখন বেরিয়ে গেছি, যাচ্ছি বিচে। সফিন আর দুসাবটা করে ওরা আগেই বেরিয়ে গেছে, কারণ আমাদের লেট হচ্ছিল বলে। আমাদের ড্রেস আপ দেখো, ওই আসলে জলের না, আইডল ড্রেস পরে এসে ওরা অনেকটাই এগিয়ে গেছে। খোলামেলা পরলে কি হবে, বেশি ট্যান পড়বে। ও ট্যান পড়লে কি হবে, ওকে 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 আর কেউ দেখবে নি, ও ট্যান পড়লেও। সি বিচে আসার মানে কি পুরো ভিটামিন সি ভরে ভরে করে খাবে। সি বিচে আসে ফুল রোদ খেতে, ভিটামিন ডি নিতে। সি নিতে আসে, সি বলতে না, ডি নিতে আসে, ভিটামিন ডি আর ট্যান হতে আসে। যদি লেবু টেবু ভিটামিন ডি কি রোদে থাকে? হ্যাঁ হ্যাঁ। ওরা কোথায়? আমরা একদম বিচের কাছেই আছি, কারণ হোটেলটা এইখান থেকে গিয়ে ওই যে ওখানে ট্যাঙ্কিগুলো, ওইখানটায় আমাদের হোটেলটা। আর একটু জাস্ট আমাদেরকে ঘুরে আসতে হচ্ছে এইখানটা দিয়ে। রোডটা ক্রস করলেই আমাদের এখানে বিচ। এই তো এই তো ওই কাকাই আমার ডাবের খোঁজে চলে গেছে। এসো স্যান্ডে ফুল হয়ে যাচ্ছে, এই জন্যই তো এখানে স্যান্ডে আসা। কি মজা দেখো, কোকোনাট, কে কোকোনাট খাচ্ছে? খুব মজা। কেমন লাগছে বলো? কেন? ওই সফিন আমি ওই দিকে লিখতে ওই সফিন এটা কে খাবে, এটা কে খাবে? এটা কোথায় রাখবো রে? কোথায় রাখবো এটা? চল চল চল, দৌড় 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 দৌড়। এরপরে এ না, কেমন লাগছে বলো ডাব খেতে? কাকা বললো এখানে এসে ডাব যেন কেউ না খায়, প্রচুর ডাবের দাম কম। এই গিটি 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 চলো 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 চলো। আমি বলছি যেটাতে সি মনস্টার থাকে। সি মনস্টার ওই ঘোড়া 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 ঠিক ঠিক। কেমন কেমন কেমন? যা একটু যা।
sharing with you. Share the seven sea. কিছু হয়নি ফেলে দাও ওই নুন না ওই জন্য এরকম ব্যাস এই তো হয়ে গেছে ঠিক আছে খুব ঠান্ডা সেই জন্য নামাই যাচ্ছে না আর জোয়ারের টাইমটা তো শেষ সেজন্য ঢেউটা কমেও এসেছে ও কোনোদিনই ঢেউ পছন্দ করে না তাই এখানেই বসে আছে হ্যাঁ খুব ঠান্ডা হাওয়াটা দিচ্ছে লাগছে ঠান্ডা ঢেউটা বেশ বড় ছিল আমি না দেখতে পাচ্ছি আমাকে ঠেলে নামিয়ে দিল তুতুই ফেলে যাচ্ছে ওর মুখে ঢুকছে আর তুতু ফেলে দিচ্ছে কাকাকে বলে চল
এই যে আমাদের উটের পিঠে চেপে ছবি তুলছে। ওট একবার মুখটা ঘুরা একবার। কাকা ছাড়বেনি, কাকা ছেড়োনি, ওদেরকে ঘুরাও। পা ধুচ্ছে। আমার জুতোগুলোর কি অবস্থা, এই দেখ বেটু, তোরগুলো ধুয়ে নে। আর তুষারদার তো কিছু নেই, ও তো উঠে পালিয়ে গেছে। এরগুলো দেখ কি অবস্থা হয়েছে। স্নান সবার কমপ্লিট হয়ে গেছে। আমাদের খাবার দুপুরে লাঞ্চও দিয়ে চলে গেছে। এখানে আছে ভাত, সরষে বাটা দিয়ে মাছ, টক দই, আর এখানেও ভাত আছে। এখানে আছে আলু ভাজা, আর আলু পোস্ত, আর ডিম। ও তো ভাত খেতে শুরু করে দিয়েছে। বাপ বাটা একজন মাছ খেতেও শুরু করে দিয়েছে। এখানে আছে মাছের ভাজা। আর কি আছে গো? পাঁপড় আছে, পাঁপড়। হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেটটাই পাঁপড় আছে। এবার আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হবে। কেমন হয়েছে বলো? খাবারগুলো ভালো? তুষারদা, তোমার মাছটা কেমন হয়েছে? তুই না মাছ খাবে আগের থেকেই বলেছে। মনে হচ্ছে হাঙ্গর হাঙ্গর বলে। হাঙ্গর হাঙ্গর খেয়ে দেখো। আর ও তো আলু ভাজা দিচ্ছে, ও এখনো খায়নি। ঘরোয়া আলু ভাজা। তোমার মাছটা কেমন লাগলো? মাছ ভাজাটা বলো। কাঁটা, মাছ ভাজাতে কাঁটা। আচ্ছা চলো আমরা খেয়ে নিই। দাঁতগুলো ব্যথা করছে? দু হাতে কেউ মাছ খায় না, আমি খাইয়ে দিচ্ছি। এই দেখ সব ঘুমাচ্ছে। এ বাবাই, উঠো উঠো উঠো, সন্ধ্যা হয়ে গেছে। আর বের করতে যাবে না? আর কোথায় যাবো? চলো আবার বিচের কাছে যাবো, বিচের সাইডে গিয়ে বসবো, একটু টুকিটাকি কিছু খাবো। চলো উঠে পড়ো। মামা, ওই শেলগুলো কুড়ানো হয়নি। সেলগুলো কুড়ানো হয়নি, কিন্তু আর একটু আছে। ওই তো সেলগুলো, অনেকগুলো ভাঙা সেল কুড়িয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। কতগুলো ভাঙা সেল কুড়িয়েছে ও। এই যে এই কটা ভাঙা সেল ও সমুদ্র থেকে তুলে নিয়ে এসছে। তাও আর এটা আবার এতটাই ছোট, হাত টাত না কেটে যায়। ওঠো ওঠো ওঠো, 6টা বেজে গেছে, বেরোতে হবে, রেডি হতে হবে। চলো, এখন সন্ধ্যে 7টা মতো বাজে। এই সবে মাত্র রেডি হয়ে সবাই বেরিয়েছি। একটু যাবো বিচের সাইডে গিয়ে বসবো। এখানে আমরা মোমো খেতে চলে এসেছি। ঝাল দিতে পারেন তো? একটা ঝাল দিতে পারেন তো। কি বিরিয়ানি বা অর্ডার করছিস? এখানে সুইট কর্ন আছে, আর আমাদের এখানে মোমো রেডি হচ্ছে। এখন আমরা খাবো মোমো। হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড না না, বয়েলটাই ঠিক আছে। না তোমরা খাও, আমি দেখি গেলে। আলুরাই বানায়, আলুরাই বানায়। রিভিউ ফালুদাটা খেয়ে কেমন লাগছে বলো? ভালো লাগে। তার থেকে আমাদের গড়িয়ার ফালুদা অনেক ভালো। খাও, চিয়া সিড আছে। খাও খাও খাও, চিয়া সিড আছে। আর তুমি এই দেখো, এইটাকে দেখো, এইটা সব থেকে বেশি ভালো। একটু দাও মনিকে, দাও মনিকে একটু দাও। ঠান্ডা নাকি? এলে বাবালি। আর আমি মজা, এটা বেশি মজা। দেখতেই জানো আমরা টুকিটাকি খেয়ে দিয়ে চলে এসেছি। আমরা এখন বিচে, এখানে সবাই বসে আছে। কি ভয়ানক সমুদ্র।
এখানে ওদেরকে এই ছোটো মতো একটা আগে না এই জায়গাটা পুরোটা বইয়ের এমনি দোকানগুলো বলছে কোথায় দোকান? আর এইখান থেকে শুরু হয়েছে অতটা পুরো এইসব এখানে সব শঙ্খের জিনিসপত্র আছে। ये टॉय कितने का है छोटो नहीं छोटो छोटो ले দাও দিয়ে দাও छोटो ले একটা একটা कोई है জলটা দেখো আয় চলে গেছে आवाज में खड़ा आवाज में কি ভয়ানক দেখেছি সবাই কত কাছে চলে এসেছে। ওরে বাবা এখন 9টা মতো বাজে, আমরা ঘরে ঢুকে গেছি। আর একটু থাকা হতো কিন্তু তাড়াতাড়ি চলে এলাম। তার কারণটা হচ্ছে যে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে না এত বড় একটা কাঁকড়া উঠে এসেছিল। সেই কাঁকড়াটাকে দেখতে গিয়ে সফিনের বাবাই আগে দৌড়ে গেছে দেখতে। আমরা যেখানে বসেছিলাম সে কাছাকাছি চলে আসছিল। সফিনের বাবাই যে কাঁকড়াটাকে দেখতে ছুটেছে, তখন সফিনও পিছনে পিছনে ছুটেছে, আর ওকে ধরতে গিয়ে আমিও পিছনে পিছনে ছুটেছি। দিয়ে কাঁকড়াটা একটা ঢেউ আসলো, তারপরে আবার নিচের দিকে যখনই কাঁকড়াটা চলে যাচ্ছে তখন আবার ওটার পিছনে পিছনে সফিনটা দৌড়েছে ওকে আনতে, যে এত বড় একটা ঢেউ আসলো যে আমরা 3 জনে আবার রাত্রিবেলায় ভিজে গেছি। দিয়ে তাড়াহুড়ো করে টোটো নিয়ে আবার ঘরে এসে এই মাত্র স্নান টান করলাম। কে এসছে? এইমাত্র স্নান টান করে ফ্রেশ হয়েছি। আর আসার সময় বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আজকে আমাদের রাত্রিবেলায় ডিনার হচ্ছে যে বিরিয়ানি। আবার কে এসছে দেখি, কে এলো দেখতো। ও খাবার নিয়ে চলে এসছে। জল আছে তো হ্যাঁ জলটা আমার শেষ হয়ে গেছিল, ওই জন্য তাই জন্য দুইবারও বেল মারছে হাতে ছিল। আচ্ছা না ঠিক আছে, এসো নিয়ে চলে এসো। দাদা খাবার দিয়ে গেল। মটনটা চালো মটনটা খালি। আর এই দাদাকে বলা হয়েছিল যে চিকেন দিতে, চিকেন কষা দিয়ে গেছে। তোরা কি করছিস? দুজনে কি করছিস তোলা? আর আরেকজন বিরিয়ানি নিয়ে বসে গেছে, দেখবি তোদেরকে ভাগ দিবেনি। বিরিয়ানি নিয়ে একা একা বসে পড়েছে। এই কি কি আছে দেখা? এইটা চিকেন কষা, চিকেন কষা, গন্ধটা খুব ভালো বেরিয়েছে। 2 প্লেট আমাদের বিরিয়ানি, 1 প্লেট আমাদের প্লেন রাইস। ফটো হ্যাঁ ফটো চলেছি বা ওটা ও এটা প্লেন রাইস আছে, ঢেলে দাও একটাতে, ঢেলে দাও। না বাবু সাদা ভাত খাবে, বাবু সাদা ভাত